ऐसा प्रधानमंत्री से हमनी के पाला पड़ गई बा। लेकिन भैया एगो काम बड़ा नीमन कैले बा, एगो काम बड़ा नीमन कैले बा, एक खूब भलो काज करे छे किंतु सेटा की जानें? हर शख्स के आधार कार्ड बना देलस। जब आधार कार्ड बनत रहे भैया शेख से हम माफी चाह तानी, लोगन खातिर तनी देर कर रहल बानी, रउआ मसलहत के समझी। ऐसा भी कुछ लोग हो के तकलीफ, शायद के हमार बात से तकलीफ हो रहल बा। अपनारा बिहार मानुष भोजपुरी अपनारा सब बुझते पारे आशा करी सबाई, हाँ जदि ना पारन बोले देवें, ना होले भाई एटा ना होय जे एक चारवाहा राखल गेछे भूस चरेते और दुपुरे समते सबटी भूस के जले नामिए दिए महिष के और नामिए दिए गाछेर गोड़ाय बसे बाँशी धरेछे बीन बाजाच्छे और सबटी गतर जखन डूबेछे महिषेर सबटी माछी काने उठे गेछे और काने कामड़ाच्छे तार कारणे भूसटा खाली एरकम करे माछी हाँकाच्छे और ई पागला बाँशीर सुरे देखछे महिषटा माथा ढोलाच्छे तखन बोलछे जे आमार बाँशी शुने महिषटा कत खुशी आनंद खाली माथाय हिलाच्छे। ओरकमई आपनारा भोजपुरी शुने तखन যদি মাথা হিলান তো আমি পাগলের মতো ভাববো যে আমার ভোজপুরি সবাই বুঝছেন আপনারা, না বাবা না বুঝলে বলে দিয়েন, বলে যে ভাষা বুঝেন না তাতে বলে কোনো লাভ নেই, হ্যাঁ সেটা তে লাভ নাই। তো যা হোক এ ভাইয়া, আরে তনি ভিতরে তো আকে দেখি, আবা আবা হামার জান, এ জান আবা আবা হামার জান, ওয়াক্ত কারা না জিয়ান, খুল গাইল বা দেখানে কি কে দোকান। वक्त के बर्बाद मत करी, समय के बर्बाद करिए ना, अपनारा दया करे एकटू भितरे आसुन। नेकिर बाजारा दोकान खुले गेछे, किछु जमा करें किछु लिए लेन। आलहमदुलिल्लाह আমি বলতেছিলাম আপনাদের সম্মুখে একটা গল্প করছি, তারপরে আপনার আগাদিকে বক্তব্য রাখবো। আমার দেশে প্রধানমন্ত্রী যখন একবারে জোর সোরে আপনার খাতা এই কি আধার কার্ড বানা হচ্ছিল, ও বখতকে বাত রাখাল, ওই সময়ের একটা গল্প শুনেলেন। তারপর আপনাদের কাছ থেকে মাপ চেয়ে কথাটা বলছি যে আধার কার্ডকে এতনা মহত্ব বাড় গাইল বা ভাইয়া, लगा था कि एगो आधार कार्ड अब कफन में लेके जाए के पड़ी ना तो कब्रों में एंट्री ना हुई, ये रुकुम बुझे छे। तो आधार कार्ड जखन बन छलो तखन कर एक गल्प, हमारे एलाकार पूर्णियार एक बाड़ी ते एक महिला वयस्क महिला छिलो और एकटाई बेटा, एकटाई बेटा। तो बेटा के कहछे ए बेटा, अरे सुन्नी हा के मुखिया जी के डेरा पर आधार कार्ड बन रहल बा, तनी हमके लेके चला ना, हमके आधार कार्ड बनाबे के बा। तो बेटा के बाप माई के बात ना सुनलस, मार कथा सुनलो ना। एक दिन दो दिन महीना बीत गईल, लेकिन माई के लेके ना गईलस बेटा। एक दिन भोरे भोरे का देखा तिया माई के आप लैका अपन लुगाई के लेके निजर स्त्री के लिए बाड़ी थे बाड़िए चलिए। तो जो माँ एक मास आगे थे क्या बोलो, मार कथा ना सुने बहू के जुती डायरेक्ट लिए चले जाए स्त्री के लिए, तो मार मने कष्ट हबे ना, हबे ना मार मने खूब कष्ट। और खाली बड़ बड़ करे बोलछे कि जे एक मास तक हमें कही नू तखन हमार कथा सुन लेना, और आज केमन झाड़ लाई झाँटा लाई गोबर लाई खबर लाई सब धुए दे बहू के लिए बढ़िए चले दीछे, लक्षण चौदोटा बांधी बढ़ता थवा छा हमें करते हमार लगे छेड़े चले दीछे, मैंने कही से खूब ही कुछ का। अरे यारी मोदी एक बेटी छेले चले से पड़ोसी ऐसे कहे ए चाची का बाइल हो, इतना काहे खिसी आइल बाड़ू, কি হচ্ছে কে চাচি কেনে এত রাই গেছিস, কি কথা পত হইয়া কাহা বিয়া লোকত নেই খেয়ে বহু কই দেখতে পাই না, কইছে পত হইয়া আমার গাইল বাড়ি আধার কার্ড বানাবে খাতির, কইছে এ চাচি আমারও আধার কার্ড নেই খেয়ে কাহা বান রহল বা আধার কার্ড, তানি হামকে বাতাবা। রাগের ঠেলাতে বুড়া বুড়ি মহিলা এবার কি বলছে, এ বেটা আধার কার্ড হাম কাহা বান রহল বা ই তো হামকে পাতা নেই খেয়ে, লেকিন ভাতার কার্ড কাহা বান রহল বা ই হামকে পাতাবা। ये चाची कोने बात करा तारू हो, कब भातार कार्ड बनेला सामी कार्ड कुनो दिन बने ने केटा कुन कथा भोजपुरी भाषा भातार कार्ड ना सामीर कार्ड कुनो दिन बोले के बेटा आधार के माने होला उम्मीद आशा, हम अपन बेटा के खियौनी पियौनी पलनी पोसनी दुधवा पियौनी इहे खातिर नु कि एक दिन बेटा हमार काम आई, लेकिन बेटा हमार काम ना आइलस अपन लुगाई के काम आइलस, तो तू ही बतावो कि ये आधार कार्ड हो कि भातार कार्ड। तो भैया हमारे देश के प्रधानमंत्री जे आधार कार्ड के इतना महत्व देलस, आज वो आधार कार्ड से एनआरसी काम का, एनआरसी में आधार कार्ड काम ना आई। हाँ भैया
আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে দুই জায়গা থেকে অল্প অল্প করে একটু তেলাওয়াত করেছি। বর্তমান আমাদের অবস্থার দিকে দেখে একটু বক্তব্য আপনার আগাদিকে আমি রাখবো, তারপরে যে উদ্দেশ্য জালসা করা সেই দিকে আমি যাব। আমার বন্ধুরা, আজ আমরা মুসলমান, নিজকে আমরা বলি মুসলমান, আমরা মুসলিম না? আচ্ছা, মুসলিম শব্দটার মানে জানেন? 50% মানুষ নয় হয়তো 75% মানুষই জানে না, যদি জানলে সে তো সেটাই করত। মুসলিম শব্দের মানে হলো তসলিম করনে ওয়ালা, মাননে ওয়ালা। আরবি শব্দে মুসলিম কাকে বলা হয়? ওই উটটাকে, যে উটটার লাখে নাকিল দেওয়া আছে আর নাকিলে দড়ি আছে, নিজের মনে কোথাও যেতে পারে না, উঠতে বললে উঠে, বসতে বললে বসে, নিজের মর্জির মালিক লয়, ই হলো মালিকের মর্জির মোতাবেক। তে আপনার আমার মর্জির মালিক হলেন আল্লাহ। আপনার মর্জিকে আল্লাহর মর্জির আগাদিকে যদি আপনি সমর্থন না করতে পেরেছেন, যদি আপনি না নিজের মর্জিকে আল্লাহর মর্জির আগাদিকে যদি শেষ না করতে পেরেছেন, তাহলে আপনি আমি মুসলমান না। আল্লাহ যেটা বলেছেন, আল্লাহর কথাকে যখন আপনি মানবেন, যেটা করতে বলেছেন করবেন, আর যেটা করতে করা থেকে বারণ করেছেন সেটা থেকে বারণ থাকবেন, তখন হবেন আপনি ইসলামের মধ্যে, আপনি তখন আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো, তোমরা ইসলামের মধ্যে যদি ঢুকো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিসসিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে ঢুকতে গেলে পরিপূর্ণভাবে ঢুকো। পরিপূর্ণভাবে ঢুকা কেমন? উদাহরণ দিয়ে আপনাকে একটু বুঝিয়ে দিই। যেমন আপনি দিল্লি যাবেন, আপনি দিল্লি যাবেন, রাজধানীতে চাপবেন বারসইতে, আপনি বারসই থেকে দিল্লি যাবেন, দিল্লি যাওয়ার গাড়িটার নাম কি? রাজধানী। আর আপনি জান্নাত যাবেন, জান্নাত যাওয়ার গাড়িটার নাম কি জানেন? আর নাম হলো ইসলাম। জান্নাত যাওয়ার গাড়িটার নাম হলো ইসলাম। এবার দিল্লি একটা লোক যাবে, দিল্লি যাওয়ার আগে বাড়ি থেকে বের হলেন, স্টেশনে গেলেন, যাওয়ার পরে লোকটা যদি টিকিটি না কাটে, বসে থাক, টিকিটি না কাটে, লোকটা দিল্লি যেতে পারবে? টিকিট কাটেনি, এমনি গাড়িতে যদি চড়ে লায় কাটিহার যেতে যেতে টিটিতে ধরে, ওকে কোথায় নিয়ে যাবে ভাই? দিল্লি নিয়ে যাবে না, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, জেল না? ওই রকমে যারা কালমা পড়েনি, আর বলে যারা কালমা পড়েনি মানে টিকিট জান্নাত যাওয়ার গাড়ির টিকিটই কাটেনি, বিনা টিকিটে যেমন কেউ দিল্লি যেতে পারে না, বিনা কালমা পড়াতে কেউ জান্নাত যেতে পারে না, বিনা টিকিটে যেমন গাড়িতে চাপতে পারে না, বিনা কালমা পড়াতে ইসলামের মধ্যে ঢুকতে পারে না। ইসলামের মধ্যে ঢুকবেন, আগে কালমা পড়লেন, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলেন, রাসূলকে মানলেন, এবার মানার পরে লোকটা টিকিট কেটে নিয়েছে, ঠিক, টিকিট কেটে নিয়েছে, ঠিক, টিকিট কাটার পরে লোকটা যদি ঘুমিয়ে যায়, যে গাড়ি একটু লেটে আছে, লোকটা এবার বসেছে, টিকিট লিয়া বসে স্টেশনে বসে যায়, একবারে ঘুমিয়ে ঘুম ধরলছে, হিলান লাগিয়ে দিয়েছে, মশাকে কি করবে, থাপড়াচ্ছে কালকে মশাকে আর ঘুমাচ্ছে। এবার যা চলে এলো রাজধানী, হুইসেল দিচ্ছে, রাজধানী এসে গেছে, হুইসেল দিচ্ছে, সিটি দিচ্ছে, আই তাড়াতাড়ি উঠে যায়, আমি যাচ্ছি। লোকটা ঘুমিয়েই থাকলো, লোকটার মাথায় গাড়ি বলে চিন্তাই নাই, দিল্লি যাওয়া বলে ফিকির নাই, লোকটা যেতে পারবে না, পারবে না, পারবে না। এই রকমই অনেকগুলো মুসলমান কালমা পড়ে টিকিট কেটে ঘুমিয়ে আছে ইসলামের মধ্যে, আর যাতাকে গাড়িতে উঠতে হবে না, কালমা পড়ে লিয়েই আর জীবনে নামাজ পড়ে না, কালমা পড়েই বসে আছে, এবার জান্নাতে যাব, গাড়িতে উঠিবে না। এবার লোকটা গাড়িতে উঠবে,
गाड़ी ते उठार परे लो समाते लोकटा जदि बोले आमार मर्जी टिकिट केटे एक हाथ ढुकाबो अन्य हाथ ढुकाबो ना हाथ ढुकाबो पा ढुकाबो ना पा ढुकाबो माथा ढुकाबो ना। अच्छा बोलें तो एक लोक जदि गाड़ी बाहर हाथ के बेर करे थाके गाड़ी खुले जाच्छे साइडर पोल गलाते लेके हाथ भांगबे ना भांगबे ना। दिल्ली जावर आगे कोथाय जाबे हॉस्पिटल। ওই রকমই মুসলমান কালমা পড়েছি এটা নামাজ পড়ব না নামাজ পড়ব তো রোজা করব না রোজা করে হজ করব না এটা করব ওটা করব না এই করলে আপনি বিবেচনা করুন যেমন বাইরে পা রাখলে যেতে হবে দিল্লি যাওয়ার আগে দিল্লি তো ভাগ্যে হবে না আপনার হসপিটাল ভাগ্যে হবে ওই রকমই আপনার যদি ইসলামের মধ্যে এটা নয় ওটা করব এটা করব না ওটা করব কিন্তু জান্নাত তো হতে যাবেন কিনা আগে আপনাকে যেতে হবে জাহান্নাম। আমার বন্ধুরা যদি বিনা টিকিটে কেউ গাড়িতে উঠে যায় রাস্তায় যেমন ধরে কল্লা ধরে ছাঁচড়াতে ছাঁচড়াতে লাঠির সাগাত করতে করতে তাকে নিয়ে যাবে জেলখানা ওই রকমই বিনা কালমা পড়াতে কেউ জান্নাতে যেতে পারে না আর ভাবে যদি আমি জান্নাতে যাব না না ওই দিন ওই টিটি এসে তাদের নিয়ে যাবে কোথায় জাহান্নাম নামে। আমার বন্ধুরা আজকে আপনি আমি বলি এক নামাজ জীব 40 বছর বয়স হয়ে গেল নামাজ পড়িনি নাম বলতে গেলে বলবে তুমি কোন মাযহাব বলবে আই অ্যাম মুসলিম আমি মুসলমান আল্লাহর বিধান মানি না মুসলমান আপনার কি মুসলমান আমি কি মুসলমান কোনখান আপনার আমার মধ্যে ঈমান কতটুকু আছে আপনি নিজে চিন্তা করেন আপনি আমি সবাই কতটুকু ঈমানওয়ালা আমরা কতখানি আমাদের মধ্যে ঈমান এমনি আমাদের ঈদ আসা হয়নি এখন আমার যা বর্তমানে আজ আমরা কি কত ভালো মুসলমান শুনেন একটা করে মিশরা বলছি আর আপনাকে হাদিস ও কোরআন দিয়ে দেখাচ্ছি। বাতিয়া কইছে বাতাই বাতিয়া কইছে বাতাই আওয়াজ নেই খে हम हूँ कैसन मुसलमान बानी लाज नहीं खे हम हूँ कैसन इंसान बानी लाज नहीं खे केहू बोले सैयद केहू बोले मनसूरी ठीक बा ना केहू बोले सैयद केहू बोले मनसूरी केहू बोले शेख केहू बोले अनसारी इस्लाम में कहीं ऐसा लिखल बा कुरान में ऐसा कहीं बा कि तू इतना अमल करबा तो तू देवंदी बनबा तू इतना करबा तो तू वहाबी बनबा तू मोदोदी बनबा तू सुन्नी बनबा इस्लाम हदीस कुरान में ऐसा कोनो बात नहीं खे ना। एक ही मसलक एक खुदा है एक है सबका रसूल एक है सबका रसूल एक ही मिल्लत एक ही मजहब फिर भी कैसी भूल फिर भी कैसी भूल अरे जाने मुसलमान को काफिर क्यों कहला नादान सबका कहल छोड़िए बाबू रब का कहल मान ना तकबीर। अब कुरान के मानने वाला भी काफिर क्या हो का हो ये हमनी के अब भी अगर एक ना बन पैनी तो भैया हमनी के हालत ठीक ना होई। बिहार के एगो जिला बा रवा लोग के पता बारा रिया एक बिहार के पाकिस्तान कहल जाला बिहार आप तो वह बोधे আপনার আরারিয়াতে এত মুসলমান কিষানগঞ্জে এত মুসলমান আর আরারিয়ার মতো জায়গাতে আজ ওয়ারশিট এলো কারণ কি জানেন কারণটা কি ভোটলা তোর ভোটটা হিন্দু লাঠি মত দিস বাধিয়ালা নি দিস জানেন ভোট গ্যার মুসলিম কে দিয়ে দিস কিন্তু বাকে বাদিয়ে কে দিস না যার কারণে আমরা আপোসে বেটে থেকে গেলাম আর মধ্যখান থেকে কেউ তালি বাজিয়ে দিলে আজ কে না পেরেশান আছি আমরা সবাই আজ পেরেশান এক অপরকে এখনো চিনতে আমরা পারলাম না
भाईजान अल्लाह की बोलचन भालो करे सुनों इन्ना खलकनाकुम मिन ज़करिन वा उन्सा वजअलनाकुम शुउबन वा कबाइला लितअरफु अल्लाह रब्बुल आलमीन बोलचन बंदारे তোমাকে আমি আল্লাহ এক মহিলা এবং একটি পুরুষ থেকে আদম হাওয়া থেকে সৃষ্টি করেছি তারপরে তোদের দেশে দেশে জেলায় জেলায় গ্রামে গঞ্জে খানদানে ভাগ করে দিয়েছি নবী আপনাকে আমাকে এক করে বলে দিলেন শোনো কালবুনিয়ান তোমরা দেওয়ালের মতো যেমন একটা একটা ইট খুব 5-3 কিলো 3.5 কেজি 5 কেজি ওজনের একটা ইট যে চাইবে এক হাতে ধরে চালিয়ে দেবে চাইলে এক হাত উড়ে ভেঙে দেবে কিন্তু যখন তোমরা ও মুসলমান তোমরা ইটের মতো যেমন একটা ইট অন্য ইটকে সিমেন্ট বালুর গাররা দিয়ে যখন মজবুত করে দেয় সে দেওয়াল হয়ে যায় হাত মারলে হাত ভাঙবে কিন্তু দেওয়াল ভাঙবে না মুসলমান তোমরা ইটের মতো তোমরা যখন এক হয়ে আপসে মহব্বতের গাররা দিয়ে এলান কর দিয়ে খানা খানা হোটেল খোলা হুয়া হ্যায় জিনকো খানে কি জরুরত হো वो जाके खा जा डेलीगेट टिकट लेके जो है आप खा सकते हैं हाँ होटल खुला आछे जा खावा दरकार आप निजे खे आसते पारेन बंधुरा आमार आपनी आमी मोहब्बतेर गाररा दिए सीमेंट दिए आपोसे जदि आमरा एक होये बेधे थाकि आमादेर हिलाटा खूब मुश्किल ब्यापार आमरा तो कोनोदिनो बेशी छिलाम ना आमरा कोनोदिनो तो बेशी नय सब दिनई कम आपनी इतिहास उठिये देखुन बदरे देखुन একদিকে 1000 একদিকে 300 কতটি কম না বেশি কম একদিকে 1000 একদিকে 300 তব আল্লাহ আমাদের জয় করেছেন উহুদে দেখেন একদিকে কতটি তাবুকে দেখুন ইতিহাস খুলে দেখুন কখন 3000 এর মোকাবিলায় 30000 কখন 30000 এর মোকাবিলায় 2 লক্ষ এই ইতিহাস খুলে দেখুন মুসলমান কোনোদিন কম বেশির উপরে ফখর করেনি কারণ আমরা সব দিনই কম আর কম হয়েও আমার আল্লাহ আমাদের সব জায়গায় ইজ্জত দিয়েছেন সব জায়গায় আমরা সম্মান পেয়েছি কিন্তু আজকে আপনি আমি অসম্মানিত কেন 313 আবি ভারী থে হাজারো পে কবি 313 আবি ভারী থে হাজারো পে কবি আব কড়ো রো হে ফির ভি হাম ডরতে হে 313 জন হাজারের উপরে ভারী হয়ে গেছল বন্ধুরে আজ হাজার হাজার নয় কোটি কোটি মুসলমান ভারতের মধ্যে আমরা বাস করি তব কবে আমাদের মসজিদ পড়তে আছে কখন আমাদের মসজিদ ভাঙতে আছে কখন মুসলমানের বাড়ি ভাঙতে আছে কখন মুসলমানের বাড়ি থেকে দাউ দাউ করে আগুন উঠছে কখন মুসলমান মেয়েদের ইজ্জত ধর্ষণ হচ্ছে ও মুসলমান আমার আল্লাহ যখন সর্বশক্তিমান আমার আল্লাহ যে বলছেন আনা রব্বুকুমুল আলা আমি তোমাদের সবচেয়ে উচ্চ পদ তোমাদের প্রভু যে আল্লাহ আমাদের মালিক যার হাতে সর্বশক্তি তব সেই রবকে মানেওয়ালা আজ কেন তা এত লাঞ্ছিতর জীবন কাটতে আছি আমার বন্ধুরা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছিলেন এখনো আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর আগে আপনাকে বলে দিলেন শোনো ও মুসলমান তোমরা কোনদিন বোমার উপরে ভরসা করিও না তোমরা গুলির উপরে ভরসা করিও না তোমাদের জন্য কাজ জমা করতে হবে না তোমাদের পাথর জমা করতে হবে না তোমাদের বোমা বারুদ জমা করতে হবে না ওয়ালা তাহিনু আমি আল্লাহ বলছি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তোমরা ভয়ভীত হয় না তোমরা দুঃখিত হয় না তোমাদের কেউ কিছু করতে পারবে না তোমাদের মাথা সব সময় উঁচু থাকবে তোমাদের মাথা কেউ নত করতে পারবে না তোমরা কি করো ইন কুতুম মুমিনিন মুমিন হয়ে যাও এবার আপনি নিজে বিবেচনা করুন আর নিজকে দেখেন আমরা মুমিন এক কোড়ে আপনার রংটা দিলেন আপনাকে দেখাচ্ছি
दाढ़ी के काटे मोमिन दाढ़ी काटे रसूल सुन्नत के जे भलोबासे ना से मोमिन मोमिन नबी बोलें का सुसारे मोच काटो ओ मुसलमान नबी बोलें तुम्हें दाढ़ी लम्बा करो तार विधि बये रसूल बोले तुम बोलें तुम्हें बगलेर चूल तुले फेलो नाखुन काटो उल्टा आज हादिस कुरानेर उल्टा कराटाई आमादेर व्यवहार होये गेछे রাসূলের তরিকা যেটা সুন্নাত সেটার উল্টা কর কোরআন যা বলছে তার উল্টো কর এটা আমাদের এখন ব্যবহার না তো আপনি দেখুন রাসূল বলছেন তুমি কি করো বগলের চুল তোলো এক হপ্তাতে তিন বার করে দাড়ি কাটছে হপ্তাতে কয়বার বাবা দাড়ি দেখলে লজ্জা পাবে ছেলে আমার দাড়ি বাড়িয়ে গেল হে বেটা বড় হয়ে গেছে হ্যাঁ বাবার আগাদিকে দাড়ি দেখাতে খুব লজ্জা আর বাবার আগাদিকে এরকম করে ভাই ওসরাই ঘুমিয়ে আছে হাত দুটো মাথার তলে দিয়ে আর ফ্যান চলছে ওসরাতে তো লাগছে কি যে উলা কাইসার খেয়ার গলা খালি এরকম এরকম করছে দু ভুঁয়ে এত বড় বড় এত বড় বড় উলা কাইসার খেয়াল লাগছে কি যে বাদ চাল ছাহার জন্য রেখেছে যেটা তুলতে বলছে সেটা রাখো রাসূল বলছে তুমি নখ কাটো তার বদলাতে এক একটা চ্যাংড়ার দেখেছেন মনে হচ্ছে এটাই ওর বড় অস্ত্র এত লম্বা লম্বা করে রেখেছে ছিলে ছিলে রাসূলের সুন্নাতকে পায়ের তলে চাইপে জীবনে ইজ্জতের জীবন আপনার হবে না হবে না হবে না রাসূলের সুন্নাতকে আপনি বরবাদ করে আর ইজ্জতের জীবন চান যে আমরা ইজ্জতের সম্মানী জীবন কাটবো কোনোদিনও আশা করিয়েন না আমার রাসূল বলছেন যেটা সব জায়গাতেই দেখুন কোনটা নেবেন আপনি দাড়ি দিনে রাতে ভটকে লাপিয়ে লাতাড়ি মুহুয়া পে থোকে লালালারি নারী এর থেকে লজ্জার কথা আর কিছু আছে আমার আল্লাহ বলছেন শুন ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান খবরদার তোরা মদের বোতল তুলিস না খবরদার তোরা মৌহালিস না পৌয়ালিস না পলাথিন লিস না এটা কার কাজ শয়তানের কাজ আজ 50% না হয় তো আপনার 30% মুসলমান পলাথিন ইমানওয়ালা পলাথিন খায় ইমানওয়ালা বোতল তুলে ইজ্জতের জানাজা বাহির করবেন তো বোতল তুলেলেন একে বুড়াইয়ের জ্বর বলা হয়েছে একে বুড়াইয়ের জ্বর বলা হয়েছে বুড়াই হয় না মদ খেতে শুরু করেন সব বুড়াই আসা কেন এর বেহায়াই আম তখন যখন লজ্জা চলে যাবে গুনাহ করা তার জন্য কোনো বড় কথা নয় যার মধ্যে লজ্জা আছে তার জন্য গুনাহ করাটা একটু ভারী আছে যখন লজ্জা চলে যাবে গুনাহ করা আসান হয়ে যাবে কারণ ওকে তো সব ওর তো কোনো শরমই নাই তো আমার গুনাহ করলে কি শরম আমরা গুনাহ করতে ভয় করছে মানুষ যারা তারা কিসের জন্য এস এই কাজটা করব সমাজে কি বলে মুখ দেখাবো বাবা কি বলবে তোকে ইয়ে লেগেও মানুষ করেছে এরা তো খাইয়ে পে লেখাপড়া করে তাই এত বড় কাম করলি সমাজে মুখ ডোবালি আমার মা কি বলবে সমাজে হাঁটবো ঘাটবো লোকে কি বলবে এসালা চোর গেল হ্যাঁ এসাল লুচ্চা গেল উমুক গেল এই সম্মান একটা ইজ্জতের ভয়ে মানুষ কি করছে গুনা থেকে বেঁচে আসাচ্ছে নামাজি মা এই জিনিসটা হাত দিব জিলালাই সেটা তুলে লো খিরেটা নাকি কিন্তু না তো যেখানে সারাকাল একটু আল্লাহ ইবাদত করে সামান্য একটু জিনিস কি করে তুলতে যাব আপনাকে হ্যাঁ যে আছে ওই সময়খানে লজ্জাতে বাধ্য আপনি নিজে বাধ্য হয়ে যাচ্ছেন আমার বন্ধুরা বুড়াই বোতল পিকে টোটাল ইজ্জত বোর দেলায় ভাইয়া বোতল পিকে টোটাল ইজ্জত বোর দেলা এ ভাইয়া ঘর কে সব লোটা থারি ফোড় দেলা এ ভাইয়া বোতল পিকে টোটাল ইজ্জত বেলা 10টাতে গেছে দিন ম্যান তাস খেলেছে সন্ধ্যা পরে মদ টদ খেয়ে রাত 10টাতে আসছে আর ও যাওয়ার পরেই বাচ্চাটাকে জ্বর চলে এসছে স্ত্রীটা এত পরেশান বাচ্চা লিয়া কি করবে না করবে কোনো উপায় পেনে রান্না বাড়া করতে পারেনি লাস্টে নিজে না খেয়ে বাচ্চা লিয়ে ঘুমিয়ে গেছে আর থালাতে করে চাটি বড় ভাবির কাছে ভাত লিয়ে রেখে ভালো ঢেকে থেছে আসবে পুরুষ মদলোক মানুষ কুঁঠে গেছে না গেছে আইসে আইসে কইছে কর সালেমের মা দিবিনা দিবিনা ইয়া তো সকালে উসুইতে আছে দুধ
पानी लाओ लिया खाइया लाओ गे लोट ओखने गे पानी लिए खाइते बोले ओखने जा पानी नहीं तोर कह पानी कई लोटाते नहीं पानी एने थे लोटाते देखो कह जी मुखिया तो मुखिया जिर दान 1000 टका माने আমাদের দিকে কোন মুখিয়া তো 5000 এর নিচে জীবনে দানই দেয় রে আচ্ছা মুখিয়া এদিকের কেমন মুখের ভালো দেখি মুখিয়াটা কি রকম হ্যাঁ এ প্রধান জি এ মুখিয়া জি আরে কহা বানি রওয়া তনি আই না পয়লা বের আইলে বানি তনি মুলাকাত হয়ে যাই মুখিয়া জি আরে বে দরওয়া ডেরাই জিন প্রেশন করব না একটু আইছেন আপনার সাথে একটু দেখা করব मुखिया जी ए रवे बानी अच्छा गुस्ताखी माफ करी लेकिन मुखिया जी हम एक बात कहता नहीं के मुखिया जी मन होखे तो बोली नहीं तर वखिया दी हमके बरदास वाला गोली काहे के हमारे इलाका में 5000 से कम कोनो मुखिया आज तक हमारे हाथे नाइखे देलस और रवे 1000 देनी कम 5000 से कम मत करी उम्मीद तो रहल के 10 ले ना ना 1000 से काम ना चली 1000 से काम ना चली मुखिया जी कम से कम 5 चाहिए हमके पहला कलेक्शन आप ही से लेब और रवे तो हमनी के अरे सर बानी जब सर ही हमनी के थोड़ा नॉर्मल हो जाए तो फिर जस और ही सब कुछ नॉर्मल हो जाए ना मुखिया जी बांगली ना एत लिख लो न 2000 कर 2000 इतना मुखिया जी आप हाथ जोड़ मत करी हमके मत श्रम में मर डाली हमके चलिए एक वो बात मान ली चलिए 1000 कम से कम दे दी कम से ना हो अच्छा अरे रवा लोग ऐसा वैसा मत सोची हम कह रहा बनी ना के बुझी ना एक रख ऐसा वैसन बुझी न मुखिया जी कैसन वैसन भाई करम जिंदा दिली हो 2000 मिलल ब भैया और 1000 मिली हो जरूर मिली हाँ जरूर मिली हमके विश्वास बा हमके विश्वास बा हाँ ए रख दुआ से पहले ना 1000 भेज दी फिर आप रोवा के हम दुआ देव हाँ तो की बोल छिलम अपना आगा दिखे जे এবার লোটা যায় তখন এক লোটা লাফে গোষ্ঠী বেছি এক লাখ দেড় লোটা উল্টে দিলে হ্যাঁ ঘর কে সব লোটা থারি ফোড় দিলা এ ভাইয়া বোতল পি কে টোটাল ইজ্জত আমদানি একর আঠান্নি খরচা করেলা রুপাইয়া আমদানি একর আঠান্নি খরচা করেলা রুপাইয়া দারু মত পিয়া বাত মান মোর ভাইয়া দারু জান পিয়া বাত মান মোর ভাইয়া বাচল খুচল ইজ্জত তু উতার দেলা এ ভাইয়া বোতল পি কে টোটাল ইজ্জত বোর দেলা এ ভাইয়া বোতল পি কে টোটাল ইজ্জত গাঁও घर के सब के हो था कल एकरा के समझाई के बात नहीं माना था ए भैया बाबू औरी माई के सब अपन बुझे छे ए सबर है आर खाइस ने दू दू टा बेटी तोर मानुस है गलो तोर अंदाज नहीं के तोर बड़ी आसबे कहा बेटी के बेहे शादी दीते हुए ना आर खाइस ने बाप जा कोल्ली कोल्ली या दे ना तो मान ही नहीं गला कोरिस ने बेटी गला दिखे देखे छेड़ा दे स्वामी स्त्री तो स्वामी के बोलछे हाँ जी छेले पिलर पर तुम्हार की दरद नाई एक तो छेले पिलर दिखे देखे तुम एटुक त्याग करते पर ना बेटी गला के घरे पुसबे जी खाइ ना जी खाइ ना टाका जैसे सब देखो ई छेले रे खेन नहीं वो खेन नहीं जुटेते पारे ना तक कह আমি খাচ্ছি তো নিজের কাছে তোর বাপের কাছে তোর বাপের কাছে এর থেকে লাজের কথা আর কিছু হয় একটা মুসলমানের লেগে আমার এলাকার একটা গল্প শুনেন তারি চুরি করে রেখেছে কি জানেন তারি কুঠে গাছ থেকে রাইতে তারি পড়ছে লক করে ওই তারি লাগা লোকটা পেরেশান পেরেশান হয়ে গেছে সহ্য করতে না পারে ধুতুরার রস বাইটে ধুতুরা রস বাইটে লোভ নিতে দিয়েছে আর
धुतुरार रस जदि कोनो मानुष खाया लाय तो पागला ही जिबे। धुतुरार रस खाया बादे सकाले देखछि खोदार कसम करे बोलछि आल्लाह गावा आछे। मुसलमानेर अवस्था देखे एत बड़ निजके शरम होच्छे, खोदा गावा आछे, देखछि कि पूरा कपड़के खुले रेखे दे उलंग होये इंदारा थेके पानी तुलछे आर गोलते ढालछे आर कइछे ओरे जामालेर मा खेसारीटी लिहाई बुने दे। ওকে যদি বলতে যান যে কিগলা কেনে করছিস তো কইবে কি ওই কথাই বলবে যে আমি খাচ্ছি তো নিজের বাপের খাচ্ছি তোর খাচ্ছি আর তোর বাপেরই তো খাচ্ছিস তো ফের ডাব্বা উদম করে লোককে কেনে দেখাচ্ছিস। गाँव घर के सबके उठा कल एकरा के समझाई के बात नहीं माना ते भैया बाबू औरी माई के घर के चुल्ला चूहो चौकी तोड़ देला ए भैया बोतल पी के टोटल इज्जत बोड़ देला ए भैया बोतल पी के टोटल इज्जत। एबार आपनी बोलून अल्लाह रब्बुल आलमीन बोलछेन इनको तुम मुमिनीन जदि तुम्हें मुमिन हो जा তাহলে পারে তুমি উপরে থাকবে দুনিয়া তোমার আগাদিকে ঝুঁকবে শের তোমার কথা মতো চলবে চিতা তোমার কথা মানবে সব কিছু তোমার তাবে থাকবে তুমি দুনিয়ার উপরে হুকুমতি করবে জমিনে বাদশাহী তোমার হবে সমুদ্রে বাদশাহী তোমার হবে দেশে বাদশাহী তোমার হবে তোমাকে সালাম ঠুকবে মুসলমান জুতা দেখাওয়ার লাইক হচ্ছে তাহলে সালাম যে লোকটা জুতার পাত্র তাহলে সেই লোকটা সালাম কি করে পাবে কিনে দুজ নাই রাস্তা বিনা জুতা কে একর ইলাজ নাই খে হ্যাঁ ইলাজ নাই খে হমহু কেসন মুসলমান বান ইলাজ নাই খে হমহু কেসন ইনসান বান ইলাজ নাই খে মোবাইল বাজাবে আর গাবে লাগানা मोबाइल बजावे और गावे लगाना ओह से परेशान है अपना बेगाना ओह से परेशान है अपना बेगाना एकर जिंदगी में कहियो नमाज नहीं खे हाँ नमाज नहीं खे हम हूँ कैसन मुसलमान बांधी लाज नहीं खे। कल के रात्रे अमर जलसा छिलो इस्लामपुर आलुआबाड़ी इस्लामपुरे अमर बंधुरा राते बिये गेलो एकटा देखछि शेरसाबादीर बिये गेलो ডিজের সাথে আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ভালো করে শুনলেন ও যুবক ও আমার দরদের ভাইয়েরা ভালো করে শুনুন বিশ্ব নবীর কথা শুনুন আজকে যদি জিজ্ঞাসা করি বলি তুমি কোন নবীর উম্মত চট করে উত্তর দিবে আমি নবী আখিরিজ জামা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমি রাসূলুল্লাহকে মানি আমি মুহাম্মাদের উপরে বিশ্বাস রেখেছি আমার বন্ধুরা তাহলে শুনুন আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে গানে কানের দোকানে গানের আওয়াজ পড়ে গেল আমার রাসূলের কানে গানের ধ্বনি আসলো আমার রাসূল তাড়াতাড়ি কানে অঙ্গুল ঢুকিয়ে দিলেন কানে অঙ্গুল দিয়ে সাহাবাকে বলছেন ওরে আমার সাহাবীরা তাড়াতাড়ি রাস্তা অতিক্রম করো এখান থেকে সরে পড়ো এখানে শয়তানি আমল হচ্ছে এখানে শয়তানি কাজ হচ্ছে যেই নবী আমার গানের ধ্বনি শুনতে গেলে কানে অঙ্গুল দেয় সেই নবীকে মান্যওয়ালা গান শোনার জন্য টাকা দিয়ে মেমরি লোড করে আনে এটা ইমানওয়ালা আপনি বলুন ইমানওয়ালা ইমানওয়ালা যে আমার রাসূল যে জিনিসটাকে এত নাফরত করেন শরীয়তে গান শোনাটা হালাল না হারাম হারাম তাহলে বলেন আপনার সামনে আপনার ব্যাটার ঘরে রাত 11টা ধরে মোবাইল চলছে আপনার ব্যাটার ঘরে রাত 11টা ধরে মোবাইল চলছে আপনি বলেন না আপনার ব্যাটাও বুঝে না ও যুবক ভাই নবীর হাদিস শুনে আপনার যদি ঈমান থাকে তাহলে আজকের পরে আপনার হাতে কোনোদিন মোবাইল এই মোবাইলের তানি সাথে যাই আ যাই তানি আগে আ যাই তানি কাতেন কাই सुनिए सुनी ना आगे बहुते जगह खाली बा तनी तनी सट जाइए हाई देखी बहुते लोग खड़ा बा अब बैठे दी उन्हन के तनी बैठे दी जन्नत जाए के विचार बा तो थोड़ा सटके आवा
जन्नत जाए के विचार बात थोड़ा सत के आबा आबा भैया भीतरे आबा आबा भैया भीतरे आबा पीछे जगह बनाबा जन्नत जाए के विचार बात थोड़ा सत के आबा आवा भैया बैठा। अरे खड़ा खड़ा दो गोड़वा मत दुखावा। हाँ ये धूर माटी से डरा बताओ ये भैया कि हमारी महंगा कपड़ा धूर माटी लग जाई तो का अल्लाह का फरमाउले बातनी सुन ला के मिनहा खलक नकुम वफीहा नुईदुकुम व मिनहा नुखरजुकुम तरातन उखरा। ये माटी से हम तो नहीं के पैदा कोई ले बानी, ये माटी से तू माटी में एक दिन तू समा जाइबा। जब हम खुदे धूर माटी हई जब हम खुदे धूर माटी हई तो भैया जब हमार पैदाई से माटी से बा तो काहे माटी से डराला हो। ए भैया सुन एगो बात के बैठ जाई। ये सोना जय सोना सोना ए हो सोना सोना ए हो भाई सोना जैसन देहिया तोहर माटी में मिल जाई। सोना जैसन देहिया ए बाबू माटी में मिल जाई। जायज ना जायज कुछो ना देखला कैला खूबे कमाई। हलाल हराम तनिको ना बुझला कैला खूबे कमाई। আমার নাবি বলেছিলেন ইয়াতিয়ালান নাসে জামান মানুষের কাছে এমন একটা সময় আসবে এরা শুধু মাল মাল করবে কিন্তু মালটা আমিন হালাল আমিন হারাম দেখবে না। হারাম কামাই থেকে আসলো কি হালাল কামাই থেকে আসলো। আজকে অনেকগুলো লোক অনেকগুলো ছেলে এই কম্পিউটার চালাচ্ছে ডাউনলোড করছে গানা বেচে টাকা আনছে গান্দা জিনিস বেচে টাকা আনছে কত আজ 2000 টাকা বেটা এনে দিচ্ছে পয়েন্ট মারা টাকা আপনার লটারির টাকা মাসে 15,000 টাকা এনে দিল খুব খুশি গার্জেন। আর বেটা 15,000-18,000 করে মাসে টাকা দিচ্ছে। হ্যাঁ কিন্তু টাকাটা কোনটা থেকে দিচ্ছে সেটা কোনোদিন দেখলে না। হ্যাঁ হালাল হারাম তনিকো না বুঝলা কইলা খুবে কামাই। জায়েজ না জায়েজ কিছু না বুঝলা কইলা খুবে কামাই। এ তোহার কামাওল দৌলত সঙ্গওয়া তোহার না যাই। এ তোহার কামাওল দৌলত তোহার ধিয়া পোতা খাই। খালি হাতে আইলা বাবু খালি হাতে আইলা বাবু হুকবা খালি বিদায়। সোনা জৈসন দেহিয়া বাবু মাটি মে মিল যাই। সোনা জৈসন দেহিয়া তোহর মাটি মে মিল যাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলাতে মুসিকি যখন কে করবে কিয়ামতের আগে যখন কিয়ামত কাছে আসবে এই গান শোনাটাকে মানুষ হালাল রূপে দেখবে। আজ মনে হচ্ছে যে গান শোনাটা হালাল বক্তব্য শোনার চেয়ে বেশি গান মানুষ শুনছে। বাবার সামনে বেটার মোবাইল বাজছে ভাইয়ের সামনে ছোট ভাইয়ের মোবাইল বাজছে বড় ভাইও কিছু বলে না বাবাও কিছু বলে না। ও বন্ধু যদি হারাম আছে হারাম জিনিস আপনার আগাদিকে বাজছে আপনার ছেলে করছে আপনার ছেলে শুনছে আর আপনি বসে বসে দেখছেন কিছু গালা বাড়ির তো এমন রূপ হয়েছে সবাই মিলে বসে মোবাইল দেখ শুনুন কত ভালো। মোবাইল চালাবে আর দেখেলা টিভি লাইকা লাইকি আউরি মিয়া বিবি লাইকা লাইকি আউরি মিয়া বিবি কেন কিরকম করে দেখবেন আপনাকে দেখাচ্ছি কিসের কারণে। শিক্ষিত লোক লয় অশিক্ষিত লোক শিক্ষিত লোক সব সময় এটা বুঝে যে আমি যদি বাবা হয়ে এরকম করি আমার ছেলেটা কি ধারে যাবে তার ছেলেটা দেখে দেখি কোন দিকে যাবে। সত্যিকারের ওর মধ্যে দ্বীনের শিক্ষা যদি থাকতো এই মাদ্রাসা যদি তার জীবনে আসতো তাহলে কাজটা করতে কোনোদিন পারতো না। এই যে এইভাবে মোবাইলটা নিয়ে বসেছে ছেলেটা এইভাবে বসে ভরে বসে বসে দেখছে মা আওয়াজ দিচ্ছে কই রে খালেদ খালেদ। আরে আইনারে রুটি খাইলে রুটি জুড়িয়ে গেল কইছে থাম গে আসছি অনেকক্ষণ হয়ে গেল আসলো না। এবার তখন বলছে মেয়েটাকে এই ডাক্তো তো দাদাকে দেখতো আসে না কেন এতক্ষণ হয়ে গেল আসে না কেন ডাক্তো তো দাদাকে। মেয়েটা এসে বলছে দাদা দাদা মা ডাকছে চল খোলো না রুটি খেতে চলো।
কইছে থাম যাচ্ছি আচ্ছা বাবা এখানে আমি মোবাইল দেখছি আমার পাশে যদি একটা লোক আসে ওর নজরটা কোথায় থাকবে মোবাইলে যাবে না অন্যদিকে অটোমেটিক্যালি মোবাইলের উপরে যাবে এবার মেয়েটার নজর চলে গেল মোবাইলে এবার মেয়েটা ভাবছে দাদা যাবে তো আম্মু যাব বোন ভাবছে দাদা যাবে তো আম্মু যাব তা এবার দুইজন মিলে দেখছে দেখতে দেখতে এবার ভালো লেগেছে দুজনই ভুলে গেছে তিন নম্বরে মা অনেকক্ষণ ওয়াহার পোহার দেখার পরে রুটির থালাটাই হাতে করে এসে বলছে কই রে খাবি না রে খালে ধরলে রুটিলে আগে বাড়িয়েছে বলছে থাম ধরছি যে ধর না রে যে ধরছি ধরছি বলছে রুটিটাই বনে বাড়িয়ে আছে থালাটা আর এদিকে নজরটা মোবাইলে গেছে এবার মাও দেখে দেখতেই আছে রুটি ধরিয়েছে তিনটে হলো চার নম্বরে ওর বাবা এসে বাড়ি এসে বলছে কি তোরা এরকম ভিড় লাগালছিস তোরকে টাইম টেবিল কিছু না হারে খালে তোকে যে কইছুন যখন যাইস আর বাড়ি সে তার বাড়ি যাস তুই যাইস নি রে বুঝে যাচ্ছি জি ভুলে গেছিনু বুঝে যাচ্ছি কখন যাবি পাইঠের কথা কয়েছ না আসছে কি আসে না তো তুই দেখবি না কয়েছে থামো যাচ্ছি তো কয়েছে কয়েছে আচ্ছা তোরা কি এমন মোবাইলে দেখতে পাইস কি দেখছিস কি দেখে এরকম আইতে গেছিস মানে কি দেখছিস কয়ে ও বাবা হলছে মুখ বেটির আর স্ত্রীর মধ্যে দিয়ে ও একদম এবার দেখে ও ভুলে গেছে চারজনে দেখি যাচ্ছে বেলা দশটা লাহারি খাওয়া সবাই ভুল সবাই ভুলে গেছে গলতে বয়স্ক দাদু বসে আছে বেলা দশটা হয়ে গেছে ছোট ছেলের মতো ভোক লেগেছে খুব বলছে কেহ নাই নাকি কুণ্ঠে গেল সব কিন্তু বুড়া মানুষের আওয়াজ তোর মোবাইলের আওয়াজের আগাদিকে লাগে না কেউ শুনে না আর একবার তখন কয়েছে মারতে কেহ আছে না সব মরে গেছে আছে না সব মরে গেছে তখন বহুটা তখন শুনে কইছে এ আর তো দাদুকে খাই দিবি ধর ধর রুটি থালি ধর ধর না রে ধর থালি খান থুয়ে দে তখন যায় বুড়ো মানুষকে খাই দিছে হ্যাঁ তো মোবাইল চালাবে ওর দেখে লা টিভি লাইকা লাইকি আউরি মিয়া বিবি লাইকা লাইকি আউরি মিয়া বিবি একার জিনগি মে কহিও নামাজ নাই খে হ্যাঁ নামাজ নাই খে হমহ কেসন মুসলমান বানি লাজ নাই খে হমহ কেসন ইনসান বানি লাজ নাই খে ইমানওয়ালা কোন ইমানওয়ালার বাড়িতে কোনদিন এরকম মোবাইল চলে না না চলে না আল্লাহ বলছেন ইনকু তো মুমিনিন মুমিন হয়ে যা ইজ্জতের জীবন পাবি আমাদের জীবন দেখেন মুমিনের জীবন নাকি আয়েশার বাড়িতে কোনদিন মোবাইল চলেনি ওই যে বলবেন যে ওই যে মানে তো মোবাইল ছিল না তা আরো তো কিছু ছিল গান শোনার জিনিস হ্যাঁ আল্লাহু সামাদ আমাদের জীবন কি গো আমরা কেনই এত দূরে সরে গেলাম চলেন আরো দেখবেন আপনি নবী বললেন ভালো করে শুনুন আমার আল্লাহ বলছেন ও মহিলারা যখন তোমরা রাস্তাঘাটে চলবে তখন তোমরা কি করে নিও শরীরটাকে চাদর দিয়ে ভালো করে ঢেকে নিও মোটা কাপড় পরিও আর তার বদলাতে আজকে কিরকম আপনারা জানেন তার বদলাতে বাজারে নেট শাড়ি চলে এলো তার বদলাতে বাজারে নেট শাড়ি পায়ের ওপরে এতখানি নেট জাল দেওয়া আছে মাথার ওপরে এখানে যদি পায়ের থাকে নেট ঘাড়ের ওপরে এখানে এখানে হলো পায়ের তো ডিম গোটে জাল গোটে চকচক করে দেখা যাচ্ছে ধলো কি কালো সবই বোঝা যাচ্ছে এবার আর আমার গে মেয়ের গালা যারা স্কুল মাদ্রাসা যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে মাদ্রাসার গালা তো বোরকা পরে যাচ্ছে আর যারা স্কুল কলেজ যাচ্ছে পাতলা জর্জেটের ওড়না এইভাবে মাথায় দিয়ে যাচ্ছে হ্যাঁ দেখেন এ ভাইয়া কাপড়া পাহনাল জালা তোপে খাতির কি দুঘারে খাতির দেখাবে খাতির কাপড় কেন পরে ইজ্জত ঢাকার জন্য না আর ইজ্জত যদি কাপড় পরার পরে দেখা যায় তো নাবির ওই হাদিসটা নিয়ে এলেন সহি মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল কি বললেন শুনুন আমার মা বোন ভালো করে শুনলেন जब बुरका पहने लू बड़ी नी मन लागे लू जब बुरका पहने लू बड़ी नी मन लागे लू जब माई से कहल जाला जब बहनी से कहल जाला ये हो बहनी पहन ला तू बुर बुरका पहन ला ये बहनी तो कहा था भैया हमके लगा तो बड़े गर्मी हमके बड़ा गर्मी लगा तो हमसे ना हुई अल्लाह पाक रब्बुल आलमीन ও মাইরা ভালো করে শুনেলেন আমার নাবির আজ মাস্টারের মেয়ে হলে মা পর্দা করতে হবে না আর যদি নেতার স্ত্রী হয় তাহলে বোরকা চলবে না আমার নাবির চাইতে
बड़ नेता पृथ्वी ते केउ एसेछे ना ना आसेनी आमार नबी एई जगतेर नेता ओई जगतेर नेता आमार नबीर चाइते बड़ बादशाह पृथ्वीते आसेनी आर आमार आल्लाह प्रथम आमार नबीके बोलछेन कुल्ले आजवाजका नबी गो आपनी निजेर स्त्रीदेरके आगे बोलुन वा बनातका मेयेदेरके बोलुन आगे रसूलेर बाड़ी कारण आगे बड़ थेके शुरू हये गेलो बंद बंधु आज मुखियार आज जदि समाजेर बड़ नेतार बाड़ीर मेयेरा हय ताहले बोरका चलबे ना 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 रसूलेर स्त्रीके आल्लाह रब्बुल आलामीन बोलछेन नबी गो आगे निजेर स्त्रीके बोलो पर्दा करते रास्ताघाटे चलबे चादर दिए जान शरीरटाके भालो करे ढेके लाय आर तार बिनिमये आजके एत पतला कपड़ ओ मायेरा भालो करे शुनलेन आल्लाह पाकेर नबी बोललेन नेसाउन कासियातुन आरियातुন মামিলাতুন মাইলাতুন রুসাহুন্না কাসনামাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদিনারিহা সহিহ মুসলিম শরীফের হাদিস বিশ্ব নবী বলছেন ভালো করে শুনুন ও মাইরা নেসাউন ওই মহিলা গেল কাসিয়াতুন আরিয়াতুন কাপড় পরা সত্য অলঙ্গ দেখায় মানে কি এত পাতলা কাপড় পরছে অঙ্গ বোঝা যাচ্ছে বা এত টাইট কাপড় পরছে অঙ্গ বোঝা যাচ্ছে ও যুবক শুধু মহিলারা না যুবকেরা এমন প্যান্ট আজকে নিয়ে নিল ঘাটে ঘাটে সব সেটে গেল নবী বলছেন মোটা কাপড় ঢিলা ঢালা কাপড় পরো ইজ্জত ঢাকার কাজ আর তার বদলাতে এরা কোন প্যান্ট নিলে যে যাতে ঘাটে ঘাটে সেটে যায় এই রকম প্যান্ট আল্লাহু আকবার জীবনে তো নামাজ পড়ে না জুমার দিন যাচ্ছে তাও জুমার নামাজটাও হয় না বলবেন কেমন করে দেখেছেন আপনাকে আমি বলে দিচ্ছি ভালো করে লক্ষ্য করে দেখিয়েন প্যান্টটা এখানে পরা নাপের উপর থেকে পরা দরকার এখানে পরা দরকার এরা কি করছে মনে জেনে প্যান্টটাকে এই হাড়িটার উপরে এখানে পরছে আর গেঞ্জিটাকে এর মধ্যে এরকম করে ভরে রাখছে গেঞ্জিটাকে এর মধ্যে ভরে রাখছে আর ছোট আর জামা তো বড় না শর্টকাট সব অটো চলছে বিলাইতি চাল হ্যাঁ ইন্ডিয়ান বলি বিলাইতি চাল এদের হ্যাঁ এইরকম করে যখন হাতটা লম্বা করে সিজদাতে যাচ্ছে দেখিয়েন গেঞ্জিটা উপর দিকে ছেঁড়ে গেল আর গোটটাই নহরটাক ধরে লম্বা হয়ে দেখা যাচ্ছে নামাজ হবে এটা ইমানওয়ালা এটা ইমানওয়ালার পোশাক আপনারা বিবেচনা করুন আজ আমরা অসম্মান হব না তো কি হব শরীয়তকে মজাক বানালছি অসম্মান হব না তো কি হব শরীয়তকে মজাক বানালছি বাবার সামনে বসে আছে বড় ভাইয়ের সামনে বসে আছে মার সামনে বসে আছে উখুড় দিয়ে বসতে গেলে ছেলেটার দেখিয়েন তো একবারে জোরের তল তাক দেখা যায় কি যায় না গাঞ্জিটা উপর দিকে টেনে যায় তখন কত দূর পর্যন্ত দেখা যায় আচ্ছা ইজ্জতটা ঢাকার জন্য কাপড় পরা হ্যাঁ আর মেয়ে গেল এই যে ওড়না দিয়ে স্কুল যাচ্ছে একবার ধলো কি কালো সব চিনা যাচ্ছে এত পাতলা কাপড় যে সব বোঝা যাচ্ছে তখন দেখে বলছে কি কেউটা গেল একটা ছোঁড়া ছোঁড়া দুটা খাড়া হয়ে আছে কেউটা গেল বে কিছু কিনে চিনতে পারলি নে ওইটা সোহরবের বেটি লাই কেমন করে নম্বর পাবো বে কইছে থাম হা চাস্তো বহিন ওই ক্লাসে পড়ছে কিন্তু ব্যবস্থা হয়ে যাবে এবার কোন রকম করে নাম্বারটা লিয়া জমা করে লিয়ে আর শুরু হয়ে গেল এবার চ্যাটিং চ্যাটিং করতে করতে ব্যাটিং এবার ভাই রবিবারের দিন ব্যাগ ঘাড়ে করে পিঠে বাড়িয়ে দিচ্ছে মা কইছে কোনটে যাচ্ছিস গে কইছে কোনটে যাচ্ছি প্রাইভেটে যাচ্ছি কুচি এ আজকে রয়েবে কুচি না সার ডাকেছে আসলে ওকে সার ডাকেনি সার ডেকেছে ওকে সার ডাকেনি সার ডেকেছে সার লিয়া পালিয়ে গেল গেল তো গেল একবারই ছাইলে কোলে করে ঘুরেছে ই কার মর্জিতে বিয়ে করলে এই বিয়েটা জায়েজ হবে না না জায়েজ হবে হাদিস শুনুন আল্লাহ রাসূল বলছেন আইয়ামা ইমরাতিন নাকাহাত বেগাইরে ইজনে ওয়ালিহা ফানিকা হোহা বাতিলুন ফানিকা হোহা বাতিলুন কেন পালালো বাড়তে তো বিয়ে কোটা করতে পারতো কেন পালালো মেয়েটা হলো বড় ঘরের ছেলেটা হলো ছোট ঘরের মানে ধনী ঘরের মেয়ে গরিব ঘরের ছেলে বাপ কিন্তু ভালোবাসা হয়ে গেছে ভালোবাসা যখন হইয়া যায় কিন্তু ভাই আপ লাভ টু সাইড হোক কে চাহি ওয়ান সাইড না ওয়ান সাইড লাভ মে মজা নাই খে টু সাইড লাভ মে মজা বা না তো ওরকমই না হয় যেরকম হয়েছে লোকটা বিহারে যে ছেলেটাকে মেয়েটা বড্ড ভালোবাসে আর ছেলেটাকে মোটেই ভালোবাসে না
মেয়েটাই ভালোবাসে না, তখন মেয়েটা বলছে যে তোহরাকে হাম পটাকে ছোড়ব, কইছে হাম না পটাব, হামু কহ দেনি কি হাম না পটাব, জিদা জিদি ধরেছে দুজনাতে, ও কইছে হাম তাহারাকে না পটাও নি তো হাম এক বাপ কে বেটি না, ও কহ তাকে হামু পট গাই নি তো হামু এক বাপ কে বেটা না, মানে উল্টা ই বলছে তোকে পটিয়ে ছাড়বো, কইছে আমি পটবো না, এই করতে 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 বেটি ভাইয়া আওরাতন কে জাল বড় মজবুত হলা, ইহে খাতির তো হ্যাঁ আল্লাহ কে রাসূল ফরমাউলে বা ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিসা, হ্যাঁ তনি দুনিয়া কে ফিতনা সে বচকে রহিয়া আর আওরাতন কে ফিতনা সে তনি বচকে রহিয়া, কৈসে কৈসে নম্বর ও তালাশ করকে একদিন রাতি ফোন লাগা কে লাইকা সে কহা তিয়া লাইকি কে আরে মুরে রাজা সোত বাড়া তো সপনা ভেজ দা, সোত বাড়া তো সপনা ভেজ দা, রোত বাড়া তো আঁসু ভেজ দা, হাস রহল বাড়া তো মুস্কান ভেজ দা, লেকিন লাইকা কে তো লাইকি সে মোহব্বত নাই খে, ই কা কহ রহল বা কে হাম হাগ রহল বানি কহা তা গরমা গরম তাহারা খাতির পায়খানা ভেজ দা, এক তরফা ভালোবাসাতে কোনোদিন ভালোবাসা হলো যেরকম আপনার ভালোবাসাতে আমি পূর্ণে থেকে চলে এলু, হ্যাঁ আর আমি রোড থেকে ডাকছি তো এখন তো গাইলো না তো ওর কমি তো হলো, আলহামদুলিল্লাহ যেটি এসছেন খুশি আছি আপনাদের উপরে, আলহামদুলিল্লাহ আপনারা মাহল ভালো দিয়েছেন, শুনছেন ধ্যান দিয়ে, একটু বসেন, বক্তা খুব বেশি নাই, আপনারা যদি সময় দেন তাহলে আমরাও সময় দিতে দেব, কিন্তু আপনারা যে যেমনি বারোটা হলে তখন উঠা বসা লাগিয়ে দেবেন তো ভয় আছে, কারণ জালসাটা এটা একটা বছরকার খেতি, এটা একটা বছরের খেতি, আর খেতি যদি মার্ডার হয়ে যায় তাইলে সারা ঝড় আমার ওপরে সবই বরবাদ, হ্যাঁ তো বন্ধুরা আমার এই জন্য আপনারা ওয়াদা করছেন ইনশাআল্লাহ, যে বলেন আপনি শুনিয়ে যান আমরা সবাই ইনশাআল্লাহ আমাদের শক্তি অনুযায়ী আমরা মাদ্রাসাকে মদত করে যাব, কারণ এই মাদ্রাসাটা মাকতাব ছিল, একে মাদ্রাসার রূপ দেওয়া যাবে, সামনে বছর থেকে এখানে বাইরের ছেলে রাখে হিফজখানা বা কিছু দর্শক যা হোক এর ব্যবস্থা করা হবে, তার জন্য এটা এখানে একটু যাতে ভালো হাদিস কোরআনের ব্যবস্থা হয় এইভাবে ইনারা বিচার করেছেন দিনই কাজে, ইনশাআল্লাহ আপনারা ওয়াদা করছেন ইনশাআল্লাহ যে শক্তি অনুযায়ী আপনারা মদত করে যাবেন, আমার বিশ্বাস আছে আপনাদের উপরে, হাত তুলে দেখান যে ইনশাআল্লাহ বলেন আপনি শুনান আমাদেরকে, আমি ইনশাআল্লাহ আমরা যতদূর শক্তি সবাই আমরা মদত করে যাব, তাহলে আমি বলবো না হলে আপনার আগাদিকে আমি হাত বাড়াবো, বন্ধুরা আমার ইনশা আপনারা যেটা করবেন ভাই পাঁচ মিনিটে আমাকে দিয়ে দেন আর তারপরে আপনারা বসে যতক্ষণ শুনতে চাইবেন আমার কাছে শুনেন।